স্থানান্তরে আবেদন দিব। পোলাপান বাড়িতে নাই দেখান নাই দিতে হলে দুইটা এক জায়গায় দিতে। পোলারা বাড়িতে খালেন করে করে পোলাপান কই থাকে? ঢাকা থাকে। কি করে? ঢাকা আফিস কোম্পানি, হ্যাঁ, আফিস কোম্পানি চাকরি করে। ভালো কোম্পানিতে তো চাকরি করে তাহলে। আমার মেজর ছেলে মাস্টারে ভর্তি আফিস কোম্পানি এরিয়া ম্যানেজার। সোজা করে দে। আবার পড়ছে? হুম। পড়ছে তো? পোলারা ইচ্ছারা ছুটি পায় না এই জন্য হুম, ছুটি তো আপনার আমাদের আর কি ছুটি কম।